নমস্কার, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ডিমের পকোড়া। খেতে কিন্তু বেশ মুচমুচে হয়েছিল এবং খুব স্বাদের হয়েছিল। তো আমি কি করে ডিমের পকোড়াটা ভাজলাম সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আলুগুলোকে ভালো করে চোচা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি আলুগুলোকে এইভাবে কুচিয়ে নেব। এই যে দেখো কত সুন্দরভাবে কুচোনো হচ্ছে। এইভাবে আমি সম্পূর্ণ আলুগুলোকে কুচিয়ে নেব। আলুগুলো কুচোনো হয়ে গেছে। এবারে আমি জলে আলুগুলো ভালো করে ধুয়ে নেব। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে আলুগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আলুগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে খুব ভালো করে চিপে আলু থেকে জল ঝরিয়ে নেব। এই যে দেখো আলুগুলো থেকে কি সুন্দরভাবে জলগুলো ঝরানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করব চালের গুঁড়ো, বেসন, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, দিয়ে দেব গোটা জিরে, হলুদ গুঁড়ো, দেব পরিমাণ মতো লবণ। এবারে আমি সবগুলোকে হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জলটা আমি খুবই অল্প এ কারণেই দেব কারণ এই মিশ্রণটা শুকনো শুকনো হবে। এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এই যে দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি ডিমগুলোকে পিস পিস করে কেটে নেব। এই যে দেখো ডিমগুলো পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি ডিমগুলোকে এইভাবে পিস করে কেটে নিয়েছি। এইবারে আমি হাত দিয়ে এই রকম করে তৈরি করে নেব। এক এক করে আমি সবগুলো তৈরি করে নেব। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। এইভাবে আমি এক এক করে সবগুলো তৈরি করে নেব। এই যে দেখো তৈরি করা হয়ে গেছে। এবারে আমি সুজির মধ্যে এগুলো দিয়ে এগুলোর গায়ে একটু সুজি ভরিয়ে নেব। এইভাবে এক এক করে আমি সবগুলোতেই সুজি ভরিয়ে নেব। সবগুলোতে সুজি ভরানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে তেল। তেল গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব
ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এই যে দেখো ডিমের পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে নেব। উপরে সুজিটা দেওয়ার জন্য বেশ মুচমুচে হয়েছিল খেতে। এই যে দেখো ডিমের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ঠিক ততটাই সুন্দর হয়েছিল আর খুব মুচমুচে হয়েছিল। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্লিজ একটা লাইক করে দেবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।